দ্বিতীয় অযোধ্যা কাণ্ড শুনো সর্বজন। কৈকেয়ীর বাক্যে রাম যাইবেন বন। বৃদ্ধ রাজা দশরথ শিরে শুভ্র কেশ, আসন বসন শুভ্র শুভ্র সর্ববেশ। রাজত্ব করেন রাজা বসে সিংহাসনে, আসিল সকল রাজা রাজ সম্ভাষণে। হস্তে ঘোড়া নানা রত্ন নানা আভরণ, বিবাহ যৌতুক রামে দেন রাজগণ। নমস্কার করি বলে জোড় করি হাত, মহারাজ দশরথ তুমি লোকনাথ। এক নিবেদন করি শুনো নৃপবর, শ্রীরামের রাজা করো সর্বগুণাকর। বালক শ্রীরাম চুলে পঞ্চ ঝুটি ধরে, মরিচ রাক্ষস পালাইল যার ডরে। রামতুল্য বীর আর নাহি ত্রিভুবনে, রাম রাজা হইলে আনন্দ সর্বজনে। অন্তরে সানন্দ রাজা শুনিয়া বচন, বাক্যচ্ছলে বুঝে রাজা সবাকার মন। শ্রীরাম হইলে রাজা সবার সন্তোষ, বৃদ্ধকালে আমি করিলাম কি বা দোষ। পুত্রবৎ পালি প্রজা দুষ্টের শাসন, মোরে রাজ্যচ্যুত করো কেন অকারণ। আনন্দিত অন্তরে বাহিরে ওষ্ঠ চাপে, ভূপতির কোপ দেখি সর্বরাজা কাঁপে। সবারে সভয়ে দেখি দশরথ কয়, পরিহাস করিলাম না করিহ ভয়। বশিষ্ঠের ডাকিয়া নিকুল পুরোহিত, রামে রাজা কর সবে হয়ে হরষিত। ভূপতির অনুজ্ঞা পাইয়া সর্বজন, করিল সকল তাঁর চরণ বন্দন। ভূপতি বলেন শুনো পাত্র মিত্রগণ, রামে রাজা করিব করহ আয়োজন। নানা পুষ্প বিকাশ বসন্ত চৈত্র মাস, রাম কালী রাজা হবে আজি অধিবাস। অধিবাস করিতে যতেক দ্রব্য লাগে, সে সকল দ্রব্য আহরণ করো আগে। শ্রীরামের অধিবাসে যত দ্রব্য চাই, সে সকল আনি দেহ বশিষ্ঠের ঠাঁই। সুমন্ত্র সারথি তুমি চলহ সত্তর, রথে করি আনো রামে আমার গোচর। আজ্ঞা পেয়ে সুমন্ত্র চলিল শীঘ্র গতি, শ্রীরামেরে আনিল যেখানে মহিপতি। কত দূরে রথ হইতে উত্তরিল রাম, পিতার চরণে পড়ি করিল প্রণাম। আশীর্বাদ করিলেন রাজা শ্রীরামেরে, সিংহাসনে বসাইল হরিষ অন্তরে। পিতা পুত্রে বসিলেন সিংহাসন পরে, পাত্র মিত্র সকলে বেষ্টিত নৃপবরে। নক্ষত্রে বেষ্টিত যেন পূর্ণ শশধর, সেই মতো শোভিত হইল রঘুবর। পুত্রের শিখান বিদ্যা সভা বিদ্যমান, রাজনীতি ধর্ম আর বিবিধ বিধান। প্রথমা রানীর তুমি প্রথম নন্দন, ভূপতি হইয়া করো প্রজার পালন। লোকের আদেশ তুমি শুনিও যতনে, তোমার মহিমা যেন সর্বত্র বাখানে। রাজনীতি ধর্ম তুমি শিখো সাবধানে, যাহাতে মহিমা যশ বাড়ে দিনে দিনে। পরের দেখো যদি পরমা সুন্দরী, না দেখিও সে সবারে ঊর্ধ্ব দৃষ্টি করি। রাজা যদি পরদার করে ব্যবহার, আপনি সে মজি পাপে মজায় সংসার। পরহিংসা পরপীড়া না করিবে মনে, কভু না করিও রাম লোভ পরধনে। শরণ লইলে শত্রু কর পরিত্রাণ, অপরাধ বিনা কারো না লইয় প্রাণ। তপ জপ ধর্ম কর্ম করিবে বিহিত, না হইও দেব দ্বিজে ভক্তিতে রহিত। যজ্ঞাদিতে নানা যশ বরিবে সঞ্চয়, সর্বলোকে দয়ালু হইও সদাশয়। পরদার পরপীড়া করে যেই জন, শাস্ত্র অনুসারে তারে করিও শাসন। অপরাধ মত দণ্ড কর সাবধানে, দোষ নাহি রাজার সে শাস্ত্রের বিধানে। দরিদ্র অনাথ রাম যদি কেহ হয়, তাহারে পালিলে পুণ্য সর্বশাস্ত্রে কয়। দেব গুরু ব্রাহ্মণে তুমিও ভক্তি মনে, দেখো সর্বলোকে যেন দুঃখ নাহি জানে। রাজনীতি ধর্ম রাজা শিখান রামেরে, শুনিয়া কৌশল্যা রানী হরিষ অন্তরে। রামের কল্যাণে রানী করে নানা দান, স্বর্ণ রৌপ্য অন্ন বস্ত্র সহস্র প্রমাণ। মুনি ব্রহ্মচারী যত ভট্ট বিপ্রগণ, সবাকারে দেন রানী নানাবিধ ধন। যত যত লোক আছে যত যত স্থানে, সবারে আনিয়া রানী তোষে নানা ধনে। আসিল যতেক লোক রাজ বিদ্যমানে, রামচন্দ্র রাজা হবে শুনি ভাগ্যমানে। যত যত লোক আছে অযোধ্যা নগরে, রামের নিকটে যায় হরিষ অন্তরে। সমাদরে সকলেরে করিয়া সম্মান, জননী দর্শনে রাম করেন প্রয়াণ। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল বৈদিক প্ল্যানেট। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন।
এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো শ্রী রামচন্দ্রের রাজা হইবার প্রস্তাব, রামচন্দ্রের রাজা হওয়ার যোগ ও অধিবাস। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। সুখেতে বঞ্চিয়া রাত্রি উদিত অরুণে, আনন্দে গেলেন রাম পিতৃ সম্ভাষণে। ভক্তিভাবে পিতার বন্দেন শ্রীচরণ, রামেরে কহিল রাজা সুভাষির বচন। সিংহাসনে বসাইল রাজা শ্রীরামেরে, পিতা পুত্র উভয়ের আনন্দ অন্তরে। রাজা বলিলেন রাম কর অবধান, যত কর্ম করিয়াছি কহি তব স্থান। যজ্ঞ করি তুলিলাম যত দেবগণে, তুষিলাম পিতৃলোক শ্রাদ্ধ তর্পণে। রাজা হয়ে করিলাম লোকের পালন, তোমা হেতু পুত্র পাই যজ্ঞের কারণ। পালিলাম রাজনীতি ধর্ম অনিবার, তোমারে করিব রাজা ভাবিয়াছি সার। বৃদ্ধ হইনু এবে আমি মরিব কখন, তোমারে করিব রাজা পালো সর্বজন। আজি হতে তোমারে দিলাম রাজ্যভার, সপক্ষ পালন করো বিপক্ষ সংহার। কিন্তু আজি কুস্বপন দেখেছি উৎপাত, আকাশ হইতে ভূমে পড়ে উল্কাপাত। পূর্ণিমায় চন্দ্রগ্রাস শাস্ত্রের বিহিত, দেখি অমাবস্যায় এ অতি বিপরীত। এসব জঞ্জাল আমি দেখিনু স্বপনে, গন্ধর্বের পৃষ্ঠে চড়ি গেলাম দক্ষিণে। কুস্বপ্ন দেখিনু আজি নিকট মরণ, তুমি রাজা হও তবে সফল জীবন। কনিষ্ঠ ভরত তার না জানিও আশয়, তারে রাজ্য দিতে কভু উপযুক্ত নয়। জ্যেষ্ঠ সত্ত্বে কনিষ্ঠের নাহি অধিকার, তুমি রাজা হও রাম কর অঙ্গীকার। কত শত শত্রু তব আছে কত স্থানে, কেবা শত্রু কেবা মিত্র কেবা তাহা জানে। আমি বিদ্যমানে ধর ছত্র নবদণ্ড, কে জানি আসিয়া কেহ হয় বা পাষণ্ড। আজি অধিবাস পূর্ণ বসু নক্ষত্র, পুষ্যা কল্য হইবে ধরিবারে দণ্ড ছত্র। এতেক বলিয়া রামে দিলেন বিদায়, অন্তপুরে রামচন্দ্র গেলেন তথায়। বসেছেন কৌশল্যা বেষ্টিত সখী বৃন্দে, 700 রানী তথা আছেন আনন্দে। দেব পূজা করে রানী নানা উপহারে, হেন কালে শ্রীরাম গেলেন তথাকারে। রামেরে দেখেন রানী সহাস্য বদন, মায়ের চরণে রাম করেন বন্দন। মায়ের সম্মুখে দাঁড়াইয়া রঘুনাথ, কহেন সকল কথা করি জোড় হাত। আমারে দিলেন পিতা সর্বরাজ্য খণ্ড, আজি অধিবাস কালী পাব ছত্রদণ্ড। আমার রাজা করিতে সবার অভিলাষ, শুভ বার্তা কহিতে আসিনু তব পাশ। নানা উপহারে মাতা কর ইষ্ট পূজা, মম প্রতি তুষ্টা যেন হন দশভুজা। এতেক শুনিয়া রানী হরষিত মন, রামের কল্যাণ করিলেন অগণন। কৌশল্যা বলেন রাম হও চিরজীব, তোমার সহায় হন পার্বতী ও শিব। অনেক কঠোরে আমি পূজিয়া শঙ্করে, তোমা হেন পুত্র রাম ধরিনু উদরে। শুভক্ষণে জন্ম নিলে আমার ভবনে, রাজমাতা হইলাম তোমার কারণে। সুমিত্রা শপথ নিছে আমাতে অনুরক্ত, তার পুত্র লক্ষণ তোমার বড় ভক্ত। তোমার কুশল সেজে চাহে অনুক্ষণ, অতি হিতকারী তব সুমিত্রা নন্দন। এতে কৌশল্যা দেবী কহিলেন কথা, হেন কালে শ্রী লক্ষণ আইলেন তথা। লক্ষণের দেখিয়া হাসেন রঘুনাথ, কৌশল্যারে বন্দেন লক্ষণ জোড় হাত। লক্ষণের প্রেম ভরে দিয়া রাম কোল, সহাস্য বদনে রাম বলে মিষ্ট বল। মম ভক্ত ভাই তুমি পরম সুধীর, তুমি আমি ভিন্ন নহি একই শরীর। আমার হিতৈষী তুমি যদি পাই রাজ্য, উভয়েতে মিলিয়া করিব রাজকার্য। এতেক বলিয়া রাম হইল বিদায়, আশীর্বাদ করিল সকল রানী তায়। গেলেন পিতার কাছে শ্রীরাম লক্ষণ, রাজা বলে রাম এলো হলো শুভক্ষণ। বশিষ্ঠ নারদ আসিল সে স্থানে, আজ্ঞা পেয়ে আয়োজন করে সর্বজনে। নিমন্ত্রণ করিয়া আনিল রাজগণ, রাম রাজা হবেন সকলে হৃষ্টমন। বিদ্যাধরী নাচে গায় গন্ধর্বে সঙ্গীত, চারিদিকে জয়ধ্বনি শুনি সুললিত। লক্ষ লক্ষ পতাকা উড়িছে নানা রঙ্গে, রাজগণ আইল কটক সব সঙ্গে। নানা রঙ্গে রথ রথি হস্তি ঘোড়া সাজে, নানা জাতি বাদ্য শুনি নানা দিকে বাজে। অধিবাস করিতে আসিল ঋষিমুনি,
রাম জয় বলিয়া করিছে বেদধ্বনি। নারিকেল গুবাক রপিল সারি সারি, ঘৃতের প্রদীপ জালে পূজার কুমারী। নানা রত্নে নির্মাইল লক্ষ লক্ষ ঘর, বিবিধ পতাকা উড়ে চালের উপর। পৃথিবীতে আছে যত নানা উপহার, তাহা আনি লক্ষ লক্ষ ভরিল ভাণ্ডার। নানা রত্নে শোভিত বসনে পরিহিত, অযোধ্যার যত লোক সবে আনন্দিত। আসিল দেশের লোক অযোধ্যা নগরে, কেহ নাচে কেহ গায় হরিষ অন্তরে। অধিবাস দেখিতে আসিল দেবগণ, অন্তরিক্ষে রহে সবে চাপিয়া বাহন। ব্রহ্মা শিব আদি করি যত দেবগণ, ভগবতী আদি করি দেবী অগণন। অধিবাস দেখিতে বসিল সর্বজন, কৌতুকেতে পুষ্পবৃষ্টি করেন তখন। ঋষিগণ দেখিয়া উঠিয়া রঘুনাথ, পাদ্য অর্ঘ্য দিয়া পূজে করি প্রণিপাত। বশিষ্ঠ বলেন রাম শাস্ত্রের বিহিত, তব অধিবাস আমি করি যে উচিত। পিতৃবিদ্যমানে ধরদণ্ড আর ছাতি, নহুষ রাজার যেন তনয় যজাতি। বশিষ্ঠ করেন সুমঙ্গল বেদধ্বনি, অখিল ভুবনে শব্দ রাম জয় শুনি। অধিবাস রামের হইল সমাপন, আনন্দে দেখিয়া স্বর্গে গেল দেবগণ। জয় জয় হুলাহুলি করে রামগণ, নৃত্য গীতে আনন্দিত অযোধ্যা ভুবন। রাম সীতা উপবাসী রহে দুইজন, চন্দনে চর্চিত অঙ্গ সকৌতুক মন। নানা রত্ন ধন সবে দিলেক যৌতুক, নিজালয়ে গেল সব দেখিয়া কৌতুক। বলেন বশিষ্ঠ মুনি রাজার সদনে, অধিবাস রামের হইল শুভক্ষণে। শুনিয়া হাসেন রাজা আনন্দিত মনে, নানা রত্ন দানে রাজা তুষিল ব্রাহ্মণে। বেলার হইল শেষ নক্ষত্র গগনে, অধিবাস দেখি ঘরে গেল সর্বজনে। সুগন্ধি পুষ্পের গন্ধ বহে চতুর্ভিদ, দেবতুল্য বেশ সবে শুইয়া নিদ্রিত। রাত্রি অবসান হয় সূর্যের উদয়, শয়ন ত্যাজিল সবে আনন্দ হৃদয়ে। রথরথী ঘোড়া সাজে নানা রঙ্গে বাদ্য বাজে, মুনি সব করে জয়ধ্বনি। জয় জয় হুলাহুলি করে সবে কোলাকুলি, সর্বলোকে কি দুঃখী কি ধ্বনি। শিশু নারী জয়ান্বিত পুষ্প গন্ধে সুশোভিত, আমোদ প্রমোদ সব ঘরে। স্বর্গপুরী তুল্য বেশ অযোধ্যার সর্বদেশ, নাচে গায়ে হরিষ অন্তরে। সবে ভাবে রঘুপতি হইবেন মহিপতি, ঘুচিল সবার আজি ক্লেশ। না হইবে দুঃখ শোক আনন্দিত সর্বলোক, নিস্তার পাইল সর্বদেশ। ঘুচিল সকল ভয় সবাই আনন্দময়, রাম নামে পাইবে নিষ্কৃতি। রাম বিষ্ণু অবতার লবেন সবার ভার, বৈকুণ্ঠেতে করিবে বসতি। এতেক ভাবিয়া মনে আনন্দিত সর্বজনে, আনন্দেতে পসারে আপনা। অযোধ্যার যত লোক ভুলিল সকল শোক, আনন্দে পূরিত সর্বজনা। নানা বস্ত্র অলঙ্কার পরিধান সবাকার, রূপে বেশে দেব অবতার। আনন্দে বিহল প্রায় রামগুণ সবে গায়, জয় জয় করে বারে বার। অযোধ্যা নগরবাসী বলে সবে দাস দাসী, মনে হয় অতি হরষিত। ঘুচিবে সবার দুঃখ ভুঞ্জিব বিবিধ সুখ, এত বলি সবে আনন্দিত। মধুর অযোধ্যা কাণ্ড শুনিতে অমৃত ভাণ্ড, যাতে হয় পাপের বিনাশ। রামায়ণ আকর্ণনে ইহা কৃত্তিবাস ভনে, হয় অন্তকালে স্বর্গে বাস।